হোয়াটসঅ্যাপ লাইপান কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আসলে আপনাদের জন্য হেল্পফুল হতে চলছে। এটা আসলে একটা ব্লুটুথ হেডফোন। তো অনেকেই ব্লুটুথ হেডফোন ইউজ করেন এবং সেগুলো নষ্ট হয়ে যায়। তো এটা আমার পুরাতন একটা ব্লুটুথ হেডফোন, আমি এর আগে কয়েকবার ঠিক করছি। তো এটা আমি নতুন করে আবার ঠিক করব এবং রিপেয়ারিং করতেছি আপনাদের দেখানোর জন্য। ইভেন নষ্ট হয়েছিল, তারটা চেঞ্জ করব। তো দেন এটা ঠিক করা হচ্ছে এবং ভিডিও করে আপনাদের দেখানো হচ্ছে, দেখাইতেছি আর কি কীরকমভাবে ঠিক করতে হয়। তো দেন আপনার এটা খোলার পরে দেখবেন যে এখানে দুইটা ব্যাটারি লাইন আর দুইটা স্পিকারের লাইন, এই দিকে দুইটা স্পিকারের লাইন। তো আপনারা প্রথমে দুইটা স্পিকারের লাইন, ব্যাটারির লাইন সুন্দরভাবে সোল্ডিং আয়রন দিয়ে সুন্দরভাবে ওটা পরিষ্কার করে নেবেন। তো রেখে ব্যাটারিটার মাথা তারগুলা একটু ঠিকঠাক করে কেটে নেবেন, নতুন করে যেহেতু রিপেয়ারিং করতেছেন। তো দেন আমি ছোটো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এক জায়গায় রাখি। তারপরে স্পিকার থেকে যেহেতু তারটা চেঞ্জ করব, তো দেন আমাদের প্রথমে এখানে একটা চুম্বক ইউজ করা হয়েছে। তো এই চুম্বকটাকে আমরা বের করে আমাদের নতুন যে তার আছে তো ওই তারটার মধ্যে আমরা অ্যাড করব। তো দেন দেখা যাচ্ছে যে আমি এখানে এই স্পিকারটা খুলে নেব। তো আপনারা খেয়াল রাখবেন যে স্পিকার খোলার সময় যদি স্পিকারের মাথার উপরে যে স্টিলটা থাকে ওটা যদি না থাকে, তো আপনারা যে কোনো একটা মেটেল সমান একটা লোহার জাতীয় কিছু মধ্যে রাইখা ওইটা আপনার সোল্ডিং করবেন, তো আপনাদের জন্য ভালো হবে। তো যে তারটা আমি ইউজ করব, তো ওইটা রেডি করে নিই। আর আপনাদের বলে দিই যে আপনারা যদি কোনো তার ইউজ করেন সেটা খুব সুন্দর করে সোল্ডিং আয়রনের মাধ্যমে আপনারা মাথাটাই কেটে নিতে পারেন। যেহেতু প্লাস বা অন্য কিছু যদি কেটে নেন তাহলে তারের যে ভিতরে যে কয়েলটা আছে ওইটার মধ্যে প্রবলেম হতে পারে। তো আশা করি হয়তো বা আমার ভিডিওটা আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় তবে ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন আছেন আমার ভিডিও দেখেন তাদের জন্য অবশ্যই ধন্যবাদ, আরও সাপোর্ট করবেন। তো আমি বললাম যে কোনো একটা সমান ম্যাটের মানে লোহার জাতীয় জিনিসের মধ্যে এগুলো রাইখা সুন্দরভাবে সোল্ডিং করার জন্য, তাহলে সোল্ডিংও ভালোভাবে করা যায়, ইভেন এটা নড়চড় করে না। যাই হোক, আমি সুন্দর করে সোল্ডিংটা করে নিই। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কীরকম কী করতে হয়। তো সোল্ডিংয়ের সময় আপনারা রান রজনটা একটু ভালোভাবে ইউজ করবেন। তাতে ইউজ করার পর দেখবেন যে আসলে ভালোভাবে রিপেয়ারিং হবে এবং কি একটু একটু টান লাগলে ছিঁড়বে না। তো যাই হোক, আমি এটা ভালোভাবে লাগিয়ে নিব। তো আপনারা লাগানোর সময় একটা খেয়াল রাখবেন যে স্পিকারে যেন কোনো প্রকার প্রেশার না পড়ে, তাহলে স্পিকারটা বাতিল হতে পারে। যাই হোক, এটা আমার স্টিলের লোহা জাতীয়, আমি একটু চাপ দিয়ে লাগিয়ে নিলাম। তো যাই হোক, এটা হলো আমাদের ব্লুটুথ কার্ড, যেটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম। দুইটা তার দুই সাইডে আমি স্পিকারে লাগিয়ে নিলাম। ওই সাইডের যদি আমি স্পিকারে লাগাইতে চাই তো তারটা আমাকে দুই ভাগে কাটতে হবে। আমি দুই ভাগে কাটলাম না, এখানে যে দুইটা স্পিকারের তার আছে, দুইটা লাইন আছে, ওইখানে আমি লাগিয়ে নিয়েছি দুইটা তারই। ওই সাইডেরটা লাগাইলাম না, যেহেতু এই সাইডটাই কাম হবে, আর তো ওইটা আরও ভেজাল হবে আপনাদের জন্য। ওটা আপনারাও খেয়াল করবেন যদি এরকম কাটবুট হয়। তো আমি ঠিকঠাক করে ব্যাটারিটা লাগিয়ে নিলাম। তো ব্যাটারিটা লাগানোর পর যেভাবে ছিল বক্সের ভিতরে, তো ওইভাবে আপনারা লাগানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে। কারণ সোল্ডিং করার পর যদি কোনোটা টান টান লাগে তো দেন দেখা যাবে যে ছিঁড়ে যাবে। তো আপনারা এটা খুব সাবধানে লাগাবেন এবং লাগানোর পর সাবধানে এটাকে সোল্ডিং মানে আপনারা সোবারগুলো দিয়ে ভালোভাবে আটকে নেবেন। তো যাই হোক, আমি আমার কাভারটা প্রায় লাগানো শেষ। এটার উপরে যে পাওয়ার বাটন আছে, যে আপ ডাউন, ওইটা হারাই গেছে। তো ওইটা আমি বানাবো পিভিসি পাইপ দিয়ে, যে কোনো পাতলা এক ধরনের পাইপ আছে যেগুলো 20 টাকা করে আপনার ঘর ওয়ার্নিং করার জন্য যে ইউজ করা হয়, ওইটা আপনারা ইউজ করতে পারেন। আমি এটা গ্লু দিয়ে এটা সুন্দর করে তারটা আমি মজবুত করে নিলাম, না হলে তার এখান থেকে টান লেগে ছিঁড়ে যাবে। এবং দেখেন আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি যাতে এটা টান পান লাগলেও বা একটু জাতা মাথা লাগলেও ভাঙবে না। তো আপনারা সুন্দর করে লাগিয়ে নেবেন, তাতে আপনাদের বেশি দিন ওয়ার্ক করবে। যাই হোক, আমাদের চুম্বক লাগানোর সময় আপনারা মাঝামাঝি একটা ভাগে যদি আপনাদের এই থাকে
তাহলে আপনারা মাঝামাঝি ভাগে সুন্দর করে একটা লাগিয়ে নেবেন, গ্লুগানের মাধ্যমে ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি পিভিসি পাইপ দিয়ে এটার মাথাটা বানিয়ে নিছি। আপনারা চাইলে এই মাপের পিভিসি পাইপটা নিয়ে সুন্দর করে সেই কাগজের মধ্যে বসে এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, হেল্পফুল হবে এই পাইপ। আর যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। আমি সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটা ভালো হয় নাই কোয়ালিটি, আমি আমার ফোন দিয়ে ভিডিও করি, আমার কাছে কোনো ক্যামেরা নেই। যাই হোক, যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। আর বাই দ্য ওয়ে, আমি আপনাদের কাছে সাবস্ক্রাইব আশা করি, নতুন চ্যানেল খুলছি, তো আপনারা যদি সাপোর্ট করেন ভালো হবে। টাটা, বাই বাই।